বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ৯টি মামলার জামিন শুনানি আগামী ৯ জানুয়ারি দিন ধার্য করেছেন আদালত। আজ মির্জা ফখরুলের পক্ষে তার আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রেজাউল করিম চৌধুরীর আদালতে জামিনের জন্য আবেদন করেন। বিশ্বের ১ নম্বর মধু ডাবর হানি। প্রতিদিন সকালে ১ গ্লাস গরম পানিতে ডাবর হানি করে তোলে শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা। করোনা ভাইরাস প্রতিরোধে সম্মুখসারী যোদ্ধাদের ডাবর হানির পক্ষ থেকে শ্রদ্ধা। আদালত বিএনপি মহাসচিবের উপস্থিতিতে জামিন শুনানির জন্য ওই দিন ধার্য করেন। মির্জা ফখরুলের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা বিষয়টি নিশ্চিত করেছেন। গত ২৮শে অক্টোবর বিএনপির মহাসমাবেশ চলাকালে প্রধান বিচারপতির বাসভবনে হামলা ও ভাঙচুরের অভিযোগে রমনা থানায় পুলিশ বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। ওই মামলায় মির্জা ফখরুল সহ বিএনপি ও তার শরিক দলের মোট ৫৯ জন নেতাকর্মীকে আসামি করা হয়। পরে ২৯ অক্টোবর সকাল ৯:৩০টায় মহাসচিবের গুলশানের বাসা থেকে তাকে তুলে নিয়ে যায় ডিবি পুলিশ। নিউজ ডেস্ক, এটিভি সংবাদ।